নমস্কার, আজকের এপিসোডে ট্রেডার্স অ্যাসেম্বলি নিয়ে চলে এসেছে কিছু অন্য ধরনের রিসেপশনে পরার বেনারসি। আমরা যেটা আজকে দেখাচ্ছি সেটা হচ্ছে জামেওয়ার পশমিনা কাজের বেনারসি শাড়ি। কাশ্মীরের জামেওয়ার টেকনিকের ওপরে বেনারসি শাড়ি বোনা। যেরকম দেখতে পাচ্ছেন এটার বেসিক হচ্ছে ইন্ট্রিকেট প্যাটার্নস থাকে অল ওভার, মিনাকারি কাজ করা আছে গোটা শাড়িটাতে এবং কন্ট্রাস্ট কাজের একটা বেনারসি শাড়ি। বেসটা গ্রিন, আঁচলটা চলে আসছে রেডের ওপরে, গোল্ডেন অ্যান্টিক গোল্ডের ওপরে যেহেতু জরির কাজ করা, তার সাথে আসছে আপনার মিনাকারি ইয়েলো আর গ্রিনে, আর অল ওভার বডিতে দেখতে পাচ্ছেন গ্রিনের ওপরেই আরেকটু ডার্কার শেড অফ গ্রিনের অল ওভার কাজ করা আছে। এরকম ইন্ট্রিকেট বর্ডার পেয়ে যাচ্ছেন এবং এটার পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিসও। এটার দাম আসছে 7,265 টাকা, 7,265। ব্লাউজ পিসটা যেরকম দেখতে পাচ্ছেন অল ওভার লালের ওপরেই সেলফ কাজ করা আছে ছোট ছোট, এবং তার ওপরে আসছে জরির মিনাকারি ছোট ছোট বুটির কাজ। তার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা বর্ডারটাও, মিনাকারি পুরো বর্ডারটা পেয়ে যাচ্ছেন। এবার আপনাদের কাছে নিয়ে চলে এসেছে একটা ব্রাইট কম্বিনেশনের জামেওয়ার বেনারসি। এটার দাম হচ্ছে 5,520 এবং এটার কম্বিনেশনটা যেরকম দেখতে পাচ্ছেন ব্রাইট ইয়েলো আর আছে রানী রঙের কম্বিনেশনের কন্ট্রাস্টের শাড়ি। ইয়েলো বডিটার উপরেও সেম রানী রঙের কাজ করা আছে এবং আপনারা পেয়ে যাচ্ছেন জরির বুটি কাজ করা। এটার বর্ডারটাতে পুরো আছে হচ্ছে সেলফ কাজ, তার উপরে জরির আরও একটু অন্য রকমের বুটির কাজ করা। আঁচলটাতে দেখতে পাচ্ছেন আঁচলটাতে হচ্ছে সেলফ ওয়ার্ক, তার উপরে আছে হচ্ছে জরির কিছু কাজ করা, কলকা কাজ করা। আর এটার যে ব্লাউজ পিসটা আছে, ব্লাউজ পিসটা আছে পুরোটাই সেলফ ওয়ার্ক আর পাচ্ছেন তার সাথে একটা বর্ডার। এটা হচ্ছে পুরোটাই সেলফ ওয়ার্ক কাজ করা একটা রানীর ওপরেই ব্লাউজ পিসটা হাই কন্ট্রাস্টে, এবং তার সাথে একটা বর্ডার পেয়ে যাচ্ছেন ছোট ছোট বুটির কাজ করা। আর একটা ইউনিক কন্ট্রাস্টের শাড়ি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, জামেওয়ার বেনারসি। যেটা দেখতে পাচ্ছি আমরা একটা জাম রঙের বেস, আর তার সাথে আছে অরেঞ্জ, একটা বার্ন্ট অরেঞ্জ কালারের কন্ট্রাস্টের শাড়ি। যেটা আগে বলা হয়নি, সবকটা শাড়িরই কিন্তু বডিটার মধ্যেও একটা ডুয়াল টোন শিন থাকে। এইটার যে সুতোর কাজটা আপনারা দেখতে পাচ্ছেন সেইটা হচ্ছে পুরো ইয়েলো আর গ্রিন কালারের কাজ দিয়ে করা আছে, তার উপরে পেয়ে যাচ্ছেন জরির কাজ, এবং এটার দাম হচ্ছে 6,525 টাকা। 6,525 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত ইন্ট্রিকেট একটা জামেওয়ার বেনারসি শাড়ি। এটারও ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা। ব্লাউজ পিসটাতে চলে যাই। ব্লাউজ পিসটাতে যেটা আমরা আঁচলে দেখাচ্ছিলাম সেম কাজ আছে, অল ওভার কাজ করা আছে ব্লাউজ পিসটাতে, এবং তার সাথে পেয়ে যাচ্ছেন এই পাড়েও একটা বর্ডার পেয়ে যাচ্ছেন আপনারা, যেটা আপনারা হাতায় বা পিঠে যেখানে আপনাদের ইচ্ছে সেখানে ইউজ করতে পারেন। পরের শাড়িটাতে চলে যাব। সবকটাই হাই কন্ট্রাস্ট এবং খুব ইউনিক কম্বিনেশনের শাড়ি। বেনারসিতে পেস্তা গ্রিন রঙটা এমনিতেই একটা ইউনিক কালার, তার উপরে আপনারা এই জামেওয়ারটাতে পেয়ে যাচ্ছেন পেস্তা গ্রিন বেসের ওপরে, তার সাথে কন্ট্রাস্টে থাকছে ম্যাজেন্টা রঙ। আর যেরকম বললাম ডুয়াল টোন একটা শেড পেয়ে যাচ্ছেন আপনারা বডিটাতেও, এটাতেও একটা ডুয়াল টোন শেড আছে, তার উপরে কাজ করা আছে হালকা রেড সুতো দিয়ে কাজ করা আছে, তার উপরে জরির কাজও পেয়ে যাচ্ছেন যেরকম বাকি শাড়িগুলোতেও দেখলেন। এবং এটার আঁচলটাতে এবং পাটটাতেও আছে হচ্ছে ম্যাজেন্টার ওপরে অনেকটাই সেলফ কাজ করা, তার উপরে এরকম জরির কাজ করা আছে সবকটাতে। আর এটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা। এটার দাম হচ্ছে 5,520 টাকা। ব্লাউজ পিসটা দেখাই আপনাদেরকে। ব্লাউজ পিসটা অল ওভার এরকম সেলফ কাজ করা আছে। সেলফ কাজ করা বলতে সেম সুতো দিয়ে না হলেও একটু আপনারা ধরলে বুঝতে পারবেন, পিঙ্কের ওপরে অরেঞ্জ সুতো এবং জরির কাজ করা ব্লাউজ পিস, 5,520 টাকা। যাদের ব্লু কালারটা খুব পছন্দ এই শাড়িটা, তাদের ডেফিনেটলি খুবই ভালো লাগবে, কারণ এটা পুরোটাই আছে ব্লুয়ের দুটো শেডের ওপরে কাজ। বডিটা পেয়ে যাচ্ছেন একটা লাইট স্কাই ব্লু টাইপের বডির কাজ, এবং আঁচলটার দিকে আপনারা কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন আর একটা ডার্কার শেড অফ ব্লু। আর এইটার যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে যেরকম দেখতে পাচ্ছেন অল ওভার যে সুতোর কাজটা করা আছে জরির কাজের নিচে, সেই কাজটার মতন ইন্ট্রিকেট কাজ কিন্তু আমরা আগের শাড়িগুলোতে এখনও দেখিনি। এটাতে অল ওভার পুরো একদম কাজ করা আছে, ইন্ট্রিকেট কাজ করা আছে এবং জরির বুটির কাজও আছে। এটার দাম হচ্ছে 6,530 টাকা। এটার সাথেও আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। ব্লাউজ পিসটাতে আমরা চলে যাব এবারে। ব্লাউজ পিসটা আসছে এরকম সেম কন্ট্রাস্টের যে ব্লুটা আছে সেই কন্ট্রাস্টের ব্লুটার উপরে
অল ওভার ইন্ট্রিকেট সেম কাজ করা আছে সুতোর এবং তার উপরে জরির। এটা রিসেপশনের জন্য কিন্তু একদম আইডিয়াল এবং খুব গর্জাস একটা শাড়ি। পরের শাড়িটাতে আমরা চলে যাব একটু অন্য একটা কালার কম্বিনেশনে। এবারে চলে যাচ্ছি আমরা একটা, এটা কন্ট্রাস্ট ঠিক বলবো না, কিন্তু এটা একটা ব্রাউনিশ রেডেরই একটা ইউনিক শেড। যেরকম দেখতে পাচ্ছেন বডিটাতে অল ওভার পুরো সেলফ কাজ করা আছে বেসটাতে, তার উপরে আছে অ্যান্টিক গোল্ড ফিনিশের কলকার কাজ এবং তার সাথে আছে হচ্ছে একটা চওড়া পাড় এবং চওড়া আঁচল। আঁচলটা প্রচণ্ডই গর্জাস এবং ইন্ট্রিকেট, অল ওভার শুধু জরির কাজ করা আছে শাড়িটার আঁচলটাতে। এত গর্জাস জরির কাজ এবং সেলফ কাজ করা আছে গোটা বডিটাতে, সেইটার কন্ট্রাস্টে ব্লাউজ পিসটা আসছে আপনাদের প্লেন এরকম একটা ব্রাউনিশ রেড শেডের যেটা বেস কালার, তার সাথে আসছে এই বর্ডারটা আপনারা পেয়ে যাচ্ছেন। 4250 টাকায় আমরা পেয়ে যাচ্ছি এই জামেওয়ার বেনারসি শাড়িটা। যেরকম আপনারা দেখতেই পাচ্ছেন এটাও আর একটা হাই কন্ট্রাস্ট জামেওয়ার বেনারসি শাড়ি। যে এটার বেসটা চলে আসছে একটা ব্লুইশ পার্পল ডুয়াল টোন এবং তার সাথে গোল্ডেন কন্ট্রাস্টের জামেওয়ার বেনারসি শাড়ি। এটার দাম হচ্ছে 5520 টাকা। অল ওভার যেরকম এটাতেও একটা কন্ট্রাস্টের সেলফ কাজ মতন করা আছে, তার সাথে পেয়ে যাচ্ছেন জরির কাজ এবং এটা হচ্ছে আঁচল, তার সাথে এটা পেয়ে যাচ্ছেন আপনারা বর্ডারটা। এটারও ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা হচ্ছে এইটাই ইয়েলো যে গোল্ডেন একটা আমরা আঁচলটা পাচ্ছি সেই কালারটার ওপরেই ব্লাউজ পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। তার উপরে আছে সেলফ কাজ করা এবং পেয়ে যাচ্ছেন একটা বর্ডার। এই লাল আর সবুজ কন্ট্রাস্টের জামেওয়ার বেনারসিটাতেও আপনারা পেয়ে যাচ্ছেন অল ওভার বডিটাতে ইন্ট্রিকেট জামেওয়ার টেকনিকের সুতোর কাজ, যেটা সবুজ এবং একটু পার্পল সুতো দিয়ে করা। তার উপরে পেয়ে যাচ্ছেন আপনারা জরি বাকি শাড়িগুলোর মতনই এবং এটাতে পেয়ে যাচ্ছেন যেরকম বর্ডারটা দেখতে পাচ্ছেন আপনারা গ্রিনের ওপরে, তার সাথে আঁচলটাও হচ্ছে গ্রিনের ওপরে পার্পল সুতো দিয়ে কাজ করা এবং জরির কাজ করা অ্যান্টিক গোল্ডে কাজ। ব্লাউজ পিসটাতে চলে আসছি আমরা, ব্লাউজ পিসটাও আসছে এরকম গ্রিনের ওপরে পার্পল সুতো দিয়ে জামেওয়ার কাজ করা এবং জরির কাজ করা, তার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা বর্ডার। এটার দাম হচ্ছে 6530 টাকা। 6530-তে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা। আজকের এপিসোডের জন্য এটাই আমাদের শেষ শাড়ি, কিন্তু খুব অন্য ধরনের একটা শাড়ি, কারণ এটাতে কন্ট্রাস্ট আমরা না পেলেও অল ওভার যে কাজটা আছে সেটা হচ্ছে খুব ইউনিক ধরনের। জামেওয়ার টেকনিকে যেরকম দেখতে পাচ্ছেন অ্যান্টিক গোল্ড ফিনিশ বাদেও এটাতে একটা কপার পিঙ্কের শেডের অল ওভার কাজ করা আছে বডিটাতে এবং পাড়টাতেও যেটা দেখতে পাচ্ছেন আপনারা একটা অন্য রকমের খুব সুন্দর পাড় পেয়ে যাচ্ছেন, যেটাতেও অল ওভার যেটা অ্যান্টিক গোল্ডের কাজ করা, তার মধ্যে ছোট ছোট করে কপার পিঙ্ক কালারের সুতো দিয়ে কাজ করা আছে এবং একটা খুব ইন্ট্রিকেট আঁচলও রয়েছে এটা, যেটা দেখতেই পাচ্ছেন এখানে অল ওভার এরকম সুন্দর গর্জাস একটা আঁচল পেয়ে যাচ্ছেন আপনারা। এইটার ব্লাউজ পিসটা একটু কন্ট্রাস্ট ঠিক বলবো না, সেম কালারের ওপরেই আপনারা ডুয়াল টোন শিনের ওই যে একটা কপার পিঙ্ক শেড এবং গ্রিনের একটা ডুয়াল টোন শেডের 3350 টাকার মধ্যে এই সুন্দর ডুয়াল টোন শেডের তার উপরে জরির কাজ করা জামেওয়ার শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা বাদেও অবশ্যই আমাদের দোকানে আসতে হবে আপনাদেরকে জামেওয়ারের আরও অন্যান্য অনেক শেডের কালেকশন দেখার জন্য, এবং আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের ভিডিও যদি পছন্দ হয়ে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতন তাহলে এইটুকুনিই থাকলো, দেখা হচ্ছে আপনাদের সাথে আমাদের দোকানে গড়িয়াহাটের মোড়ে ট্রেডার্স অ্যাসেম্বলিতে।